আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার ওয়েলকাম করছি টেক ডিএসকের পক্ষ থেকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যারা ইলেকট্রনিক্সের কাজ করেন তাদের তাতাল নিয়ে অনেকগুলো অভিযোগ রয়েছে। তার মধ্যে কয়েকটা হচ্ছে তাতাল প্রচুর পরিমাণ হিট হয় কিন্তু রাং গলে না। দ্বিতীয়ত হচ্ছে বিটে রাং ধরে না। তৃতীয়ত হচ্ছে আপনার বড় ধরনের কোনো কিছু ঝালাই করতে গেলে ঝালাই করতে পারেন না। তো সেটা নিয়ে আজকের আমার ছোট্ট এই ভিডিওতে আমি দুইটা আপনাদেরকে সোল্ডারিং আয়রন দেখাবো, যেগুলো আপনার ভালো মানের সোল্ডার করতে পারবেন। আবার অনেকের প্রবলেম হয় যে পিসিবি পুড়ে যায় কিন্তু তারপরেও ভালো ঝালাই হয় না। সো এগুলো নিয়ে ছোটোখাটো কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করবো আপনাদের সাথে। তো সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই প্রথমে আমরা এই তাতালটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 100 ওয়াটের একটি তাতাল। তো এটা আমরা খুলি। প্যাকেটটা একটু ছিঁড়ে গেছে। আচ্ছা, ওকে, এই হচ্ছে তাতাল। এটা হচ্ছে 100 ওয়াটের। এইখানে আপনার কাঠ ইউজ করা হয়েছে। তো আমরা অনেক বছর আগে যেটা দেখতাম, ম্যাক্সিমাম তাতালে এখানে কাঠ ইউজ করা হতো। তো কথায় আছে ওল্ড ইজ গোল্ড। যারা কাঠ পছন্দ করেন তারা এ ধরনের তাতাল অনেকে ইউজ করেন। 10-12 বছর পুরনো হয়ে গেছে, বাট তারপরেও এই ধরনের তাতাল ইউজ করেন এরকম মানুষ অনেক আছে। তো এটা হচ্ছে 100 ওয়াটের একটি তাতাল। আর এটার মাথায় যে বিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কপারের, মানে হচ্ছে এটা তামার। আর আপনার তামা প্রচুর পরিমাণ হিট হয় এবং হচ্ছে আপনার রাং গলাতে অনেক বেশি সাহায্য করে। এই 100 ওয়াটের তাতালটা কিন্তু সবার জন্য না বা সব কাজের জন্য না। এই তাতালটা আপনি কখন ইউজ করবেন সেটা হচ্ছে যে যখন আপনি ভারী ধরনের কোনো কাজ করতে যাবেন, যেমন ব্যাটারিতে ঝালাই করতে গেলে প্রচুর পরিমাণ হিটের প্রয়োজন হয়, তখন আপনারা এই ধরনের তাতাল ইউজ করতে পারেন 100 ওয়াটের। এই তাতালগুলো প্রচুর পরিমাণ হিট হয় এবং রাং ধরার সাথে সাথে আপনার রাং গলে পানি হয়। এখন এই ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করতে যান তখন কিন্তু এই কানেক্টরগুলোতে ঝালাই করতে অনেক প্রবলেম হয়। বাট আপনি এই ধরনের তাতাল যদি ইউজ করেন তাহলে আর প্রবলেম হবে না। আপনি অনায়াসে এই তাতাল দিয়ে এই ধরনের ব্যাটারিকে ঝালাই করতে পারবেন। এবং আরেকটা কাজ করে নিতে পারেন, ঝালাই করার আগে আপনি এখানে জাস্ট একটু ঘষে নেবেন। এই প্লেটটা যদি না থাকে জাস্ট একটু ঘষে নেবেন, তারপর একটু রাং ধরবেন। সো যারা ভারী কাজ করতে চান তারা অবশ্যই এই তাতালটা ব্যবহার করতে পারেন 100 ওয়াটের। এটার প্রাইসও তেমন বেশি না, আপনার দারাজ থেকে কিনে 200 টাকার মতো পড়বে এবং আপনি যদি অফলাইন কোনো মার্কেট থেকে পড়েন তাহলে এর কম বেশি হতে পারে। ওকে, সো এটা রাখি এবং এরপর আমরা আমাদের নেক্সট তাতালটি দেখব। এরপর আমরা যে তাতালটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে JYD এবং এটা মডেল হচ্ছে JD020। ওকে, তো যাই হোক, এটা প্রথমে আমরা আনপ্যাক করি অথবা আনবক্স করি। আচ্ছা, এই হচ্ছে তাতাল। এটা দেখতে অনেক ছোট এবং অনেক কিউট। আসলে ছোট জিনিস দিয়ে ছোট কাজ করতে অনেক বেশি মানে কমফোর্ট ফিল হয়। দ্যাট মিন্স হচ্ছে যে আপনার সূক্ষ্ম কাজগুলো আপনি এই ধরনের তাতাল দিয়ে ইউজ করতে পারেন। এটা বিটটা দেখতে পাচ্ছেন অনেক সরু। এগুলো দিয়ে আপনি সূক্ষ্ম কাজ করতে পারবেন এবং এই তাতালটার আপনার এটা দেখাচ্ছি লেন্থ, তা আমি মেপে দেখাচ্ছি। আচ্ছা, ওকে, এটা আপনার প্রায় 8 ইঞ্চির কাছাকাছি। অনেক ছোট একটি তাতাল, আপনারা দেখতে পাচ্ছেন 8 ইঞ্চির কাছাকাছি। এটা অনেক ছোট্ট একটি তাতাল এবং আপনি ধরেও অনেক বেশি গ্রিপ পাবেন। এখানে খুব সুন্দর রাবারের মতো দেওয়া আছে, এটা ধরতে কলমের মতন। হ্যাঁ, মানে আপনি কলম দিয়ে লিখতে যেমন ফিল হয়, এটা দিয়ে ধরে তেমন ফিল হবে। তো এই তাতালটা আপনি কেন ইউজ করবেন? যখন ধরেন যে আপনি সূক্ষ্ম কাজ করবেন, যেমন আপনার মোবাইলের যখন আপনার পার্টসগুলোকে আপনি ঝালাই করতে যাবেন, সেখানে ক্যাপাসিটর থাকে, সেখানে আপনার রেজিস্ট্যান্স থাকে, সেগুলো যখন ঝালাই করতে যাবেন বা মোবাইল পোর্ট চেঞ্জ করতে যাবেন তখন আপনার এই ধরনের তাতাল ব্যবহার করতে পারেন। কারণ এইগুলা দিয়ে আপনার কাজ করতে অনেক সহজ হয়। যেমন আপনি এখানে সূক্ষ্ম জিনিসকে আপনি খুব সহজে টার্গেট করতে পারবেন। কিন্তু যখন আপনার তাতালের সাইজটা অনেক বেশি বড় হবে তখন কিন্তু আপনার মানে এটা জিনিসকে আপনি খুব সহজে টার্গেট করতে পারবেন। কিন্তু যখন আপনার তাতালের সাইজটা অনেক বেশি বড় হবে তখন কিন্তু আপনার মানে এটা ধরতে কিন্তু মানে সেই টার্গেটটা করতে কিন্তু একটু কষ্টই হবে আপনি যদি অনেক বেশি প্রফেশনাল কাজ করে না থাকেন। এটা অনেক বেশি কিউট এবং এটা স্মার্ট স্মার্ট বলতে এটা আপনারা মোবাইলে কাজের জন্য ইউজ করতে পারেন। এবং এখানে যে বিট দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এই বিটটা চেঞ্জ করে আপনি
কপারের বিটও ইউজ করতে পারেন। এগুলোর জন্য কপারের বিটও পাওয়া যায় মার্কেটে। আপনি যদি মার্কেটে গিয়ে তাতালের মডেল বা এই তাতালের পিকচারটা দেখান, তাহলে আপনাকে তারা কপারের বিটটা দিয়ে দিবে। আর এটার যদি কখনো ভিতরে কয়েলটা পড়ে যায়, তাহলে আপনি জাস্ট এভাবে খুলবেন, খুলে ভেতর থেকে আপনি কয়েলটা চেঞ্জ করে নেবেন। ওকে, তো এটা আমি আবার লাগিয়ে রাখছি। আমরা টিপস এবং কিছু ট্রিক্স শেয়ার করি যে যাদের তাতাল প্রচুর পরিমাণ হিট হয় বাট রাং গলে না, তারপরে হচ্ছে যে আপনার ঠিকমতো ঝালাই হয় না, তাদের জন্য কি সলিউশন। প্রথম কথা হচ্ছে যে আপনি সবার প্রথমে আপনার তাতালের বিটটা চেঞ্জ করবেন। এখানে আপনি 100% কপার যেগুলোতে থাকে, মানে 100% না হলেও কপারের পরিমাণটা বেশি থাকে, এ ধরনের একটা বিট কিনবেন বাজার থেকে, একটু লম্বা যেন হয়। লম্বা বিটটা কিনবেন বাজার থেকে, আপনার 50-60 টাকার মতন নিবে, অথবা দারাজ থেকে আপনি কিনে নিতে পারেন। তারপরে কথা হচ্ছে যে আপনার তাতালটি আপনি ডাইরেক্ট লাইনে কখনো ইউজ করবেন না, কারণ প্রচুর পরিমাণ যখন হিট হয় তখন এখান থেকে রাং অনেক সময় ছেড়ে দেয়। সো আপনি ফ্যানের রেগুলেটর দিয়ে আপনার ভোল্টেজটাকে কমিয়ে আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি সিরিজ ল্যাম্প ব্যবহার করতে পারেন। তাতে আপনার তাতালটি ওভারহিট হবে না এবং আপনার তাতালের কয়েলটিও খুব সহজে তাড়াতাড়ি নষ্ট হবে না। সো আপনি কপারের বিট ইউজ করবেন, তাহলে আপনার রাং ভালো গলবে এবং ভালো ঝালাই করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি ভালো কোয়ালিটির রাং ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি যে ব্র্যান্ডটাকে অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে টংকং। এই ব্র্যান্ডটা আপনি কখনো ইউজ করবেন না। আপনি ইউজ করতে পারেন ডেকো ব্র্যান্ড, অথবা আপনি ইউজ করতে পারেন সিগমা কোরিয়ান ব্র্যান্ড। এই ধরনের আপনি রাং ইউজ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ মানে খুব অল্প হিটে এগুলা খুব সহজে পানির মতো গলে যায়। সো অবশ্যই ভালো মানের রাং ব্যবহার করবেন এবং হচ্ছে আপনার এখানে কপারের বিটটা ইউজ করবেন, এবং কপারের বিটটা একটু মাথাটা যদি আপনি ঘষে নেন তাহলে আরও বেশি ভালো হবে। সো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে তাতাল সম্পর্কে কিছু হলো টিপস এবং ট্রিক্স দিতে পেরে। এই কথাগুলো ফলো করার পরে যদি আপনার তাতাল দিয়ে ভালো মানে আপনি ঝালাই করতে না পারেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাকে অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এবং এসব জিনিস যদি আপনি কিনতে চান, আপনি দারাজ থেকে ডিরেক্টলি কিনতে পারেন। লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে আপনার দারাজের লিঙ্ক পাবেন এবং সেইখান থেকে আপনি সহজে কিনে নিতে পারেন। তো আশা করছি ভিডিওটাতে আপনাদেরকে কিছুটা হলো হেল্প করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।